মুরগি তো কম বেশি আমরা সকলেই খেয়ে থাকি, হয়তো সেটা আলু দিয়ে ঝোল করে, নয়তো কষা করে, নয়তো ভুনা করে। কখনো কি এভাবে চাল কুমড়া বা জালি কুমড়া যে যেটাই বলেন এটা দিয়ে কখনো মুরগির এভাবে ঝোল করে খেয়েছেন? না খেয়ে থাকলে এই রেসিপিটা আপনার জন্য। দেশ ও দেশের বাহিরে থেকে যারা কষ্ট করে সময় নিয়ে লাইক দিয়ে সাপোর্ট করে আমার পাশে রয়েছেন এবং আমার ভিডিওটা সবসময় দেখে থাকেন, তাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায়ও আল্লাহর রহমতে আমিও সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আবারও চলে আসলাম একেবারে নতুন একটা রেসিপি নিয়ে। আর আমাদের আজকের রেসিপি হলো জালি কুমড়া দিয়ে মুরগির ঝোল। আর তার জন্য সবার প্রথমে আমি একদম কচি সাইজের একটা জালি কুমড়া নিয়েছি, ওটার অর্ধেকটা কেটে ধুয়ে নিয়েছি। আর মুরগিগুলো আগে থেকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি আর ফ্যানের মধ্যে জালি কুমড়াগুলো দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। আর হলুদ দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে হালকা একটু রান্না করে নেব যতক্ষণ না ভাপ না ওঠে, মানে জালি কুমড়াগুলো একটু হলুদ দিয়ে ভাপিয়ে নেব। দেখুন আমার জালি কুমড়াগুলো ভাপানো হয়ে গেছে। আর হলুদ দেওয়ার কারণে কালসে হয় না, কত সুন্দর একটা হলুদ কালার এসেছে। এখন জালি কুমড়াগুলো চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে ধুয়ে নেব। চুলে আরেকটা ফ্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেলটাও ইউজ করতে পারেন। আর মাংসগুলো আগে থেকে হালকা হলুদ ও লবণ দিয়ে মেখে রেখেছি। তেলগুলো গরম হয়ে গেছে, মাংসগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর মাংসগুলো একটা পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি আরেকটা পিঠ উল্টিয়ে দিয়েছি। এভাবে দুটোটা পিঠ ভেজে নেব। আমার মাংসের দুটোটা পিঠ ভাজা হয়ে গেছে, এখন মাংসগুলো একটা প্লেটে তুলে নেব। আর মাংসগুলো যেহেতু জালি কুমড়া দিয়ে রান্না করব, তাই মাংসগুলো বেশি ভাজি করে নেই, জাস্ট হালকা একটু কালার চেঞ্জ হয়েছে, এখন তুলে নিয়েছি। দেখুন মাংসের কালারটা বেশি কালোও হবে না, বেশি লালও হবে না, জাস্ট এটুকুই হলেই চলবে। আর এখন এই ফ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু তেল, যতটুকু লাগবে অতটুকু। তেলগুলো গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত মশলাগুলো দিয়ে হালকা একটু নেড়ে ভেজে নেব। এরপর এর মধ্যে ছেড়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো বেশি কুচি করার দরকার নেই, কষানো হতে হতে পেঁয়াজগুলো বুট হয়ে যাবে। আর পেঁয়াজগুলো যখন হালকা ভাজি হয়ে গেল, এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে বেটে রাখা আদা বাটা, রসুন বাটা। আর আদা রসুন বাটাটা দিয়েও ভালোভাবে নেড়ে ছেড়ে একটু ভেজে নিতে হবে। এতে করে কি হয়, আদা রসুনের যে একটা আঁশটা গন্ধ থাকে ওটা চলে যায়। এখন এখানে অ্যাড করে দিচ্ছি 2 চামচের মতো মিক্স মশলার গুঁড়ি। আর এই মিক্স মশলার গুঁড়িটা আমার হাতে তৈরি করা, এখানে সব ধরনের আস্ত গরম মশলা অ্যাড করা রয়েছে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিয়েও একটু নেড়ে ছেড়ে নিব, যেন হলুদের কাঁচা ভাবটা চলে যায়। আর এই পর্যায়ে অ্যাড করে দেব পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেরকম খান ওই অনুযায়ী মরিচের গুঁড়োটা অ্যাড করবেন। আমি যেরকম ঝাল খাই ওই অনুযায়ী পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এগুলো ভালোভাবে নেড়ে ছেড়ে একটু কষিয়ে নিব। আর এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণটা শুরুতে একটু কমিয়ে দিব, কারণ লাগলে পরে একটু অ্যাড করা যাবে, বেশি হয়ে গেলে কমানোর কোনো উপায় থাকবে না। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো মুরগির মাংসের মশলা। যেহেতু আমি মিক্স মশলাটা অ্যাড করেছি, ওখানে সব ধরনের মশলা দেওয়া আছে, তাই মুরগির মাংসের মশলাটা একটু কমিয়ে দিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানিগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। দেখুন মশলাগুলো কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মশলার উপরে কত সুন্দর একটা তেল বেশি উঠেছে। মশলার উপরে যখন এরকম লাল কালারের তেল বেশি উঠে, এটা দেখলে বোঝা যায় যে মশলাগুলো পরিপূর্ণভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম আগে থেকে হালকা ভাজি করে রাখা মুরগির মাংসগুলো। আর মাংসগুলো দিয়ে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ। ফিরে আসলাম আবারও 5 থেকে 6 মিনিট পরে। দেখুন মাংসগুলো মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি। আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে রাখা চাল কুমড়োগুলো বা জালি কুমড়ো, আপনারা যে যেটাই বলেন। ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব 5 থেকে 6 মিনিটের মতো। ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। এই পর্যায়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে।
না হলে নিচে দিয়ে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যে কোনো তরকারি বলেন বা ভাজি বলেন নিচে দিয়ে ধরে গেলে খেতে একদম ভালো লাগে না। আর ভালোভাবে নেড়ে ছেড়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের মতো। আপনারা যারা আমাকে বন্ধু ভেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন আর সবসময় আমার ভিডিওগুলো লাইক দিয়ে দেখে থাকেন, তাদেরকে মন থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর নতুনরা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন যেন আমাদের পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান, নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো হলেও কমেন্ট করে জানাবেন, খারাপ হলেও কমেন্ট করে জানাবেন। কথা বলতে বলতে রেডি হয়ে গেল মুরগি দিয়ে জালি কুমড়ার ঝোল। আর একবার দেখুন দেখতে কতটা সুন্দর ও কালারফুল দেখাচ্ছে, আর দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু মাশাল্লাহ। গ্যারান্টি দিয়ে বলতে পারি বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন, আর একবার ট্রাই করলে বারবার ট্রাই করে থাকবেন। এটা এমন একটা রেসিপি একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করে। আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।